আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি কেনাকাটা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আশা করি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুর্দান্ত কিন্তু প্রিন্টেডের উপর ডিজাইন চলে আসছে আমাদের হাতে, এক ফুলের ডিজাইন। ভিউয়ার্স, বিগত অনেক দিন আগে কিন্তু আমরা এক ফুলের ডিজাইন দিয়েছিলাম কটনের উপরে। তো আজকে কিন্তু আরও একটি ডিজাইন হাতে চলে আসছে, খুবই চমৎকার। বিশেষ করে যারা এক ফুলের ডিজাইনগুলো পছন্দ করেন, আজকে কিন্তু খুবই তাদের জন্য বেস্ট একটি ডিজাইন চলে আসছে। একই সাথে আজকের ডিজাইনের যে কালার, মাশাআল্লাহ, মানে টোটাল কালারগুলো এত চমৎকার এবং খুবই ভালো লাগার মতো। এই কালার ডিজাইন যা আছে এভরিথিং খুবই ভালো লাগার মতো। একই সাথে দোপাট্টা মানে দুর্দান্ত, সব কিছু মিলে কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন চলে আসছে আমাদের হাতে। এবং এই ডিজাইনের কালার হবে কিন্তু দুইটা কালার কিন্তু জোস, একটা ইয়েলো এবং একটা হচ্ছে একটু অরেঞ্জ শেড। আমরা দুইটা কালারে আপনাদের সুবিধার্থে খুলে দেখাবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করুন এবং পছন্দের কালারগুলো স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার করে ফেলুন। টোটাল ড্রেসটাই কিন্তু হবে প্রিন্টেডের উপরে, দুর্দান্ত ডিজাইন, একেবারে আকর্ষণীয়। এবং এই ড্রেসটার মধ্যে আপনারা পাবেন যে 100% সুতি, কাপড়টা হচ্ছে 100% সুতি বা কটন, যে যাই বলে থাকেন। এবং একই সাথে ড্রেসের কালার ডিজাইন কম্বিনেশন খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়। স্ক্রিনে যে কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমরা জাস্ট একটা কথা বলবো যে আপনারা প্রিন্টেড ড্রেস কিন্তু অনেক আপনারা কিনে থাকেন, পরে থাকেন বা মার্কেটে দেখে থাকেন। তো প্রিন্টের মধ্যে কিন্তু কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে ইউনিক। স্পেশালি আজকে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে ডিজাইনটা আসছে এটা কিন্তু 3D, যে ফুলটা আছে বা ফ্লাওয়ারটা আছে এটা কিন্তু একেবারে জীবন্ত মনে হচ্ছে। খুবই চরম, খুবই দুর্দান্ত এবং দেখার মতো। টোটাল ড্রেসের যে কম্বিনেশন, কালার কম্বিনেশন আসছে খুবই চমৎকার। এবং ফ্যাব্রিকের কথা যদি আসি, 100% সুতি, খুবই কোয়ালিটিফুল। আমাদের এখানে সবসময় আপনারা জেনে অবশ্য অবগত আছেন যে সবসময় কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো যার ফলে এখানে ডিজাইন যেগুলোই পাবেন সবসময় ফ্যাব্রিকের ব্যাপারে কিন্তু 100% সুনিশ্চিত আপনারা থাকতে পারেন। আমরা ডিজাইনটার ব্যাক পোর্শনে যাব। একেবারে ইউনিক ড্রেস, মাশাআল্লাহ, অনেক সুন্দর। ফ্রন্ট এবং ব্যাক দুপাশটাই কিন্তু সেম। স্পেশালি কালার যে দেখতে পাচ্ছেন, কালারের সাথে কিন্তু খুবই চমৎকারভাবে ডিজাইনটি মানিয়েছে। এবং এইটা হচ্ছে স্লিপসের প্যাটার্ন, 100% সুতি, খুবই কোয়ালিটিফুল। আমরা ব্যাক ফ্রন্টে যাব, আমরা দোপাট্টা এবং প্যান্টের কাপড়ে যাব। অত্যন্ত চমৎকার ডিজাইন। প্যান্টের কাপড় দেখেন কি দিয়েছি, মানে কাপড় যখন আপনার হাতে নেবেন মনটা ভরে যাবে যে না কাপড় দিয়েছি। এবং কাপড় এটা না, আমাদের এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছুই কিন্তু কোয়ালিটিফুলই হয়ে থাকে। আর দোপাট্টার কথা কি বলবো, যারা এখনও পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেছেন তারা কিন্তু এই আকর্ষণটা আপনি দেখতে পাচ্ছেন, কত চমৎকার দেখেন। মানে দোপাট্টা, একটা প্রিন্টেড ড্রেসের দোপাট্টা কিন্তু এত সুন্দর হয়, এটা জাজমেন্ট আপনাদের উপরে ছেড়ে দিলাম। আমরা বললে হয়তো অনেকে ভাববে যে নিজস্ব প্রোডাক্ট, এটা বলতেই পারেন না, এটা জাজমেন্টের দায়িত্ব আপনাদের উপর ছেড়ে দিলাম। এত সুন্দর ইনশাল্লাহ এবং মাশাল্লাহ, দেখার মতো কালেকশন, মন ভরে গেছে, খুবই চমৎকার, অত্যন্ত চমৎকার ডিজাইন, ইনশাল্লাহ দেখার মতো। এবং আমরা একটু ডিজাইনটা সেট করে দিই, কেমন লাগে দেখি। এটা টান দাও ওই পাশে। হ্যাঁ, ড্রেসটা কিন্তু অনেক আকর্ষণীয় লাগতেছে, দেখেন দোপাট্টা সহ, খুবই দুর্দান্ত। আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবে, মাত্র 1250 টাকা, একদম ফিক্সড। যারা ব্যবসায়ী পারপাসে নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। আর যারা শোরুমে আসতে চান, শোরুমের ডিটেলসটা কিন্তু দেওয়া হচ্ছে ভিডিওর ক্যাপশনে। সেজান পয়েন্ট মার্কেট, ফার্মগেট, দোতলায় 209 নম্বর দোকান। সেজান পয়েন্ট মার্কেটের দোতলায় 209 নম্বর দোকান। এটা হচ্ছে ফার্মগেটের মার্কেটটা অবস্থিত। অথবা আপনার মোবাইলে যোগাযোগ করেও আসতে পারেন। এটা আরেকটি কালার, খুবই মানে দুর্দান্ত ডিজাইন। এবং ফ্লাওয়ার যেগুলো আছে একদম ন্যাচারালি দেখবেন, খুবই সুন্দর, ভালো লাগতেছে। এবং ভালো লাগার মতো ডিজাইন, এবং ভালো লাগা কিন্তু ডিজাইন, কালার থেকে শুরু করে একেবারে কিন্তু ফ্যাব্রিক থেকে সব কিছুই। এটা অন্যটা সেট করে দাও। এটা ব্যাক পোর্শন এবং এটা হচ্ছে স্লিভস। আপনার স্ক্রিনে যে কালারটা এখন দেখতে পাচ্ছেন এটা বেসিক্যালি হচ্ছে, প্রথম কালারটা ছিল কিন্তু ইয়েলো কালার, আর এটা কিন্তু একটু সিভিট টাইপের কালার, একটু অরেঞ্জ সিভিট লাইক এই টাইপের কালার। অনেকে কিন্তু কালার অনেক সময় লাইট ডিপ মনে হয়, কিন্তু দুর্দান্ত। এবং ডিজাইনের দোপাট্টা আমি আগেই বলেছি, প্রিন্ট কিন্তু এটা যে সেই প্রিন্ট না, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক ইউনিক। দেখেন মন ভরে যাবে এই সমস্ত কালার, এই সমস্ত ডিজাইন। আপনারা যারা অনলাইন মার্কেট যারা সবসময় প্রতিনিয়ত একটু টাচে থাকেন বা আপডেট থাকেন, এই ডিজাইনগুলো খেয়াল করবেন। এই সমস্ত ডিজাইন আউট অফ মার্কেট ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি ইউনিক ডিজাইনগুলো আপনার জন্য নিয়ে আসতে।
তো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে কিন্তু ডিজাইনটি আপনাদের খেজমতে আবার আসতে থাকবে ইনশাল্লাহ। অত্যন্ত চমৎকার ডিজাইন, দেখেন গেট আপ কি, দুইটা কালার আসছে, মন ভরে গেছে, সিরিয়াসলি এটা আমারই মন ভরে গেছে, অনেক সুন্দর। প্রাইসটা মাত্র 1250 টাকা, একদম ফিক্স। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আবার নতুন কালেকশন নিয়ে হাজির হব, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি প্রোডাক্টটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।